ভালোবাসা কেমন বুদবুদের মতো। একবার হয়ে গেলে সে বুদবুদ আর থামানো যায় না। ঝড়ে ভাঙা দিনের শেষে তুমি এলে নরম ছায়া হয়ে, অচেনা এই শহরে খুব আপন কেউ ছিলে। বিশ্বাস করো, তোমার মতো সুন্দরী মেয়ে আমি জীবনও দেখিনি। আর তুমি তখন কি যেন একটা বলছিলে। আমি কিন্তু পরিষ্কার করেই বলেছিলাম আমি আরেকজনকে ভালোবাসি। আপনি যদি বাড়ি গিয়ে দেখেন যে আপনার নতুন বউ একজনের সাথে পালিয়ে গেছে, আপনি কি করবেন? তুমি এখানে কেন এসেছো? তোমাকে তুলে নিয়ে যেতে এসেছি। পারবে আমাকে ছেড়ে যেতে? কিন্তু আমার কথা হচ্ছে লোক ছিল। Da, da, da. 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 Da